हेलो एवरीवन। तो आज के आलोचना करब से हाउ टू रीड पूनम दलाल दाइया मैमर जो बोट रही है से बोटा तुम्हारा क्यों पढ़े। देखो बोटा क्योंकि मोर दैन सफिसियंट प्रिलिम्स और मेन्सर जो कि पॉइंट रही है जगह तुम्हारा किशन एड्डी थे अपडेट करते पर तो से ही पॉइंटगुलो परवर्ती क्षेत्र में देव जो अपडेटेड पॉइंटगुलो कि होते तुम्हारे। देखो जो बी पढ़ते गले तुम्हें आगे जानते हो जो बुक्स एंड मेटेरियल जो पढ़ो से पढ़े प्रिवियस इयर थे कोश्चन तुम लगाते प्रिवियस इयर कोश्चन ट्रेन एनालिसिस करते हैं जो सबजेक्टर को टॉपिक के सब बस कोश्चन क्योंकि आससे तो नहीं आज के पुरो वीडियो बोटार क्योंकि को पता स्क्रीनशॉट नहीं क्यों कॉपीराइट इश्यू अनेक बेपार थे तो तुम्हारे क्योंकि पुरो लिस्ट डाउन कर दीची पेज नंबर मेन्शन कर दीची और एक चैप्टर तुम्हें देखिए दीची क्यों पुरो बोटे जो डिजिटल फर्मे तुम्हारे बोलते जाए कि पढ़े तेल क्योंकि तीन चार घंटा पाँच घंटार क्योंकि वीडियो हो जाए क्योंकि शुधुमात्र एक चैप्टर नहीं अनेक बे कोश्चन आता है मुगल एम्पायर चैप्टर नहीं ये तुम्हारा क्यों कवर करो कीरकम भाव पढ़ प्रिभिया इयर क्यों एनालिसिस कर समस्त क्योंकि भिडियोर मध्य देखिए दीची। ठीक है तो तुम्हारा क्योंकि समस्त जोगुलो चैप्टार रही है पर सेगल क्योंकि तुम्हारा निजे मत कर बाड़ी इटसेल्फ क्योंकि कर एनालिसिस करो। ओके तो बिफोर स्टार्ट तुम्हारे एक अनाउंसमेंट करी से हमारे विजन डब्ल्यू बी सी एस मोबाइल एप्लीकेशन क्योंकि एस गए तुम्हारा अने डाउनलोड कर नहींचो। देखो तुम्हारा प्ले स्टोरे गए वी आई एस एंड डब्ल्यू बी सी एस एरक पुरो क्योंकि एकसाथे लिखते पड़ो लेखार पर एखे गए तुम्हारा इन्स्टल कर ओपन कर ओपन कर ले देखो दोटो जिनिस शुरू कर एक हे यूट्यूबे जो पीडिएफ आए वह दिए दीची अनलाइन स्टोर मध्य जाने एरक अनलाइन स्टोर नीचे दिखे चले आसने अनलाइन स्टोर देखते पा नीचे दिखे चले जाए तुम्हारा ओपर दिखे एरक स्टोर देखते पा एप्स इन्स्टल करार पर से ही स्टोरे गेले तुम्हारा क्योंकि एरक देखो डब्ल्यू बी सी एस एर पीडिएफ नोट हमें जी एक मेन्सर जो शुरू करेटा देखो ये सेगमेंटे रही है एखे प्रचुर हमें नन बैच स्टूडेंटर जो प्रचुर कोर्सेसो दिए रेखे पेड कोर्स तुम्हारे जो कारो प्रयोजन है तुम्हारा एखान के पेड कोर्सगुलो अवेल करते पर अदरवाइज क्योंकि तुम्हारा एखे हमारे जो फ्री नोट्स रही है से नीते पर करेंट अफेयर्स फ्री एम सी क्यू रही है से नहीं जेनरल स्टाडिजे फ्री एम सी क्यू रही है से एनरोल कर तुम्हारा जैसे करो से फ्री यूट्यूब पीडिएफ जगह हमारे यूट्यूब क्लस जो पीडिएफ आज सब क्योंकि दिए दीची। देखो तुम्हारा क्योंकि अने के बोलो दादा बाय नाओ देखा बाय नाओटा देखा क्योंकि वगलो सब फ्री आज जगह अमाउंट शो करो तुम्हारा शुधुमात्र पेड कोर्स अंडार पड़े जगह फ्री लेखा रही है जमन एट देखो फ्री लेखा रही है क्योंकि ये क्लिक कर लो तुम्हारा क्योंकि बाय नाओ क्योंकि देखा जस्ट बाय नाओटा टाच कर देवे ताले तुम्हार कोर्स मध्य तुम एनरोल हो जाए। ठीक है तुम्हारा डाउनलोड करो हमारे ऐप एखान क्योंकि मेन्सर नोट्सगुलो क्योंकि हमें उइकली बेसिसे दीची तुम्हारा क्योंकि खूब इम्पोर्टेंट नोट तुम्हारा क्योंकि नीते पड़ो। ओके तो चलो एबार देखो प्रथम एक देखे नी जो 2019 साले देखो मुगल एम्पायर थे कतगुलो कोश्चन आछे दुटो एसेछिलो 18 साले एकटा 17 साले नोटा 16 साले सातटा 15 साले दसटा एरकम करे क्योंकि मोटामुटी एक वेटेज रही है लास्ट दो बछर क्योंकि एमनी मडार्न हिस्ट्री सबथेके बेसि कोश्चन एसेछिलो ताई जन्य क्योंकि दो बछर खूब बेसि कोश्चन क्योंकि एनशियंट और मिडिएवल पार्ट थेके छिलो ना तो हयतो तोमादेर 2020 साले किछु कोश्चन आमरा देखते पारी 21 सालों देखते पारी बा एरकम ट्रेंड जदि चले आमरा तो किन्तु कोनो रकम भावे छाड़ले हबे ना। ठीक आछे तो आमादेर मोटामुटी प्रिपारेशन चालिये जेते हबे तो प्रथम देखो कोश्चन किरकम एसेछिलो आमि देखबो सबथेके बेसि कोश्चन 2015 साले किन्तु एसेछिलो। ओके 2015 साले कि एसेछिलो देखो कम्पोजिशन अफ हिंदी सॉन्ग मुगलेर जे पेंटिंग छिलो टोबाको के इंट्रोड्यूस करेछिलो मोती मस्जिद जाइगिर की मुगल मिनिस्टरगुलो थेके कोश्चन एसेछिलो बीरबल मानसिंह टोडरमल एखान थेके कोश्चन एसेछिलो और किछु टाइटल के के कौन टाइटल दिच्छे एगुलो थेके कोश्चन छिलो स्टेटमेंट धरो आमिर खसरो की स्टेटमेंट दिलो एरकम धरनेर जारा पार्सनलिटीज रही है ता कि स्टेटमेंट दिच्छे सेइगुलो थेके किन्तु आमादेर कोश्चन आसछे। एरपर जदि आमरा 2015 निरिखे 2016 देखेन जापदी पथा एटा थेके देखो टोबाको इंट्रोड्यूसिंग आवार किन्तु चले आसछे एखाने एखाने देखो एई कोश्चनटा एखाने एसेछिलो एखाने एसेछे जायगिरटा देखो एखाने एसेछे एखाने देखो जायगिरटा एसेछिलो 2015 ते मुगल पेंटिंग थेके कोश्चन एसेछे एखाने देखो मुगल पेंटिंग थेके माने कोश्चन किन्तु प्रचुर रिपीट है तुमि जखन पाशापाशि एनालाइसिस करो प्रचुर रिपीट है एखाने देखो प्रोहिबिशन अफ सती जे प्रोहिबिशन होयेछिलो सेटा तोमार एखाने किन्तु कोश्चन एसेछे। एरपर होच्छे 2017, 2018 और 2019 निरिखे देखी 17 साले देखो अबार टोबाको के इंट्रोड्यूस करेछिलो आबार चले एसेछे टाइटल राजा टाइटल राजा रामबरणा के दिए सेटा एसेछे देखो प्रोहिबिशन अफ सती एटा आबार कोश्चन एसेछे मुगल पेंटिंग आबार कोश्चन चले एसेछे। हाँ एरपर इक्ता रही है सेखाने रही है एछाड़ा एखाने रेभिन्यू सिस्टेम रही है मनसरदार रही है एबं के काके कोन हू इज नोन एज माने के कौन उपाधि धारण करेछे सेगुलो थेके किन्तु तोमार कोश्चन किन्तु एसेछे ताले आमार देखो 15, 16, 17, 18, 19 এইগুলো আমাদের কোশ্চেন কিন্তু এসছে তার মানে তোমার টোটাল মুঘল এম্পায়ারটা যদি আমি অ্যানালাইসিস করি এর বাইরে কিন্তু কোনো ধরনের কোশ্চেন কিন্তু আসেনি মেইনসে এটা কিন্তু টোটাল কিন্তু আমি মেইনসে কিন্তু করলাম প্রিলিমসে এখন কিন্তু যায়নি। এবার চলো
আমরা দেখি যে পুনম দালাল দাইয়া ম্যামের যে বইটা রয়েছে সেখানে দেখো 13.2 যে পেজ রয়েছে, তোমরা ওখানে চলে যাও। ওখানে গিয়ে আমি পরপর যে যে টপিকগুলো বলে যাচ্ছি সেগুলো কিন্তু তোমরা মার্ক করতে থাকো। এবার দেখো কীভাবে আমি বার করবো। দেখো মুঘল পেন্টিং থেকে কিন্তু কোশ্চেন এসেছিলো, তাহলে মুঘল পেন্টিংটা এই বইতে যেটা আছে সেটা কিন্তু আমাদের পড়তে হবে। বিভিন্ন যে ব্যাটেলগুলো রয়েছে সেটা পড়বে, মুঘলের যে মিলিটারি সিস্টেম রয়েছে সেটা পড়বে, মুঘল অ্যাডমিনিস্ট্রেশন পড়বে, শুলিকুল। এবার দেখো কিছু কিছু টার্ম কিন্তু আমাদের কোশ্চেন আসে, যেমন এখানে ধরো আমরা যদি যাই, দেখো জায়গির সিস্টেম থেকে কোশ্চেন এসেছিলো আমাদের 2015 সালে। দেখো এখানে কিন্তু জায়গির সিস্টেম থেকে কোশ্চেন এসেছিলো, তাহলে এখানে পুনম দালাল ম্যামের যে বইটা রয়েছে দেখো জায়গির সিস্টেমে কিন্তু একদম সুন্দর করে দেওয়া রয়েছে। দেখো দু আপসা সি আপসা এটা প্রিলিমসে কোশ্চেন এসেছিলো, মনসদার সিস্টেমটা প্রিলিমসে কোশ্চেন এসেছিলো, এটা কিন্তু পরপর দেওয়া রয়েছে। ওয়াজির বা দিওয়ান এখান থেকে কোশ্চেন কিন্তু এসেছিলো, ঠিক আছে। দাগ এটা একটা টার্ম রয়েছে, কিন্তু তোমাকে এগুলো কিন্তু খুব ভালো করে তুমি কিন্তু খাতার মধ্যে নোট ডাউন করে হোক বা বইতে তোমার মার্ক করে হোক, যেমন করে হোক তুমি কিন্তু পড়ো, এই টপিকগুলো যেন বাদ না যায়, কারণ এগুলো থেকে কিন্তু কোশ্চেন এসছে। নেক্সট আমাদের দেখো জাব্দি প্রথা কী ছিল, দশালা সিস্টেম ছিল, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, মোস্ট ইম্পর্টেন্ট এই তিনজনের যত ইনফরমেশান আছে সব কিন্তু ভালো করে পড়বে। মুঘলদের যত অটোবায়োগ্রাফি আছে, তুজুকি বাবরি কার লেখা, কার অটোবায়োগ্রাফি, এরকম যে অটোবায়োগ্রাফিগুলো ছিল আই গেস, তো ওইগুলো তোমরা কিন্তু করবে। যে বইগুলো রয়েছে, যে বইগুলো যে লিখেছে, ঠিক আছে, কার কী বই লেখা রয়েছে এরকম বইগুলো রয়েছে, স্টেটমেন্ট কে কীরকমভাবে কোথায় দিয়েছে সেটা দেখবে। মুঘলের যে কয়েন্স রয়েছে সেইটা থেকে কোশ্চেন কিন্তু এসেছিলো, সেটা ভালো করে দেখবে। এছাড়া কী দেখবে, এছাড়া দেখবে মোগলের টাইমে কোন ফরেন ট্রাভেলার এসেছিলো, ডাচ, ইংলিশ, পর্তুগিজ, তাদের কে কে কোন এসেছিলো, যেমন স্টিফেন হকিংস কার আমলে এসেছিলো, এটা কিন্তু তোমাদের দেখতে হবে। কোন ইংলিশম্যান প্রথম কার আমলে এই মুঘল ইয়েতে দরবারে এসেছিলো, ঠিক আছে, ডাচদের সঙ্গে মুঘলদের কি সম্পর্ক রয়েছে সেটা দেখতে হবে। আর্কিটেকচার, পেন্টিং এবং লিটারেচার এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট মুঘলের, কিন্তু এখান থেকে কিন্তু কোশ্চেন কিন্তু মেন্সে এসেছে, ঠিক আছে। তাহলে কিন্তু আমার দেখা যাচ্ছে মুঘল এম্পায়ারটা যদি আমরা অ্যানালাইসিস করি, এরকম কিন্তু তুমি মুঘল এম্পায়ারটা আমি করলাম, তুমি কীরকম করবে, এরপর তুমি ধরো খাতার মধ্যে এরকম করে লেখো, তোমরা 2014 সাল 15 সাল 17 18 19 20 এরকমভাবে 19 পর্যন্ত এবার তোমরা খাতার মধ্যে লিখলে। এবার দেখো দিল্লি সালতানাত থেকে সবথেকে বেশি কোশ্চেন এসেছিলো 2017-তে 7টা, এখানে যেমন মৌর্যন এম্পায়ার থেকে দেখো 11টা কোশ্চেন এসেছিলো 2015-তে 2010-এ, তাহলে এইভাবে করবে। এবং তোমরা কিন্তু পরপর পর যে যে কোশ্চেনগুলো এসছে তার টপিকগুলো এরকম লিখতে থাকবে, এবং তারপর তোমরা বইটা কিন্তু ধরবে। বইটা ধরার পর যত টার্ম রিলেটেড তুমি বুঝতে পারবে, যে যেমন দেখো এখানে আমি করলাম তোমাদের যে জায়গার সিস্টেমটা রয়েছে, মুঘলের যে মিনিস্টারগুলো রয়েছে এখান থেকে দেখো, আমার এখানে যেমন রয়েছে তোমার এখানে জায়গার সিস্টেমটা রয়েছে, দু আফসা সি আফসা থেকে আরম্ভ করে মনসবদার সিস্টেম, মুঘল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি, সমস্ত কিছু আমার কিন্তু ইনক্লুড রয়েছে। এইভাবে কী করবে, ছক করে নেবে। ছক করে নিলে সুবিধাটা কী হবে, যে কোনো জিনিস তুমি কী করবে প্রিভিয়াস ইয়ার স্ট্রেন্থ অ্যানালাইসিস করে পড়বে, তাহলে তোমার অল্প সময়ের মধ্যে রিভিশন হয়ে যাবে। এবং তুমি কী করতে পারবে, খুব বেশি সংখ্যক কিন্তু সাবজেক্ট উইকলি কিন্তু রিপিটেড করতে পারবে, যার ফলে কী হবে তোমার রিভিশনটা অনেক বেশি হবে। রিভিশন বেশি হলে তুমি কিন্তু কোশ্চেন রিকল করতে খুব ভালো পারবে। এবার তুমি যদি পাতার পর পাতা পড়েই যাচ্ছ তাহলে কিন্তু তোমার প্রবলেমটা কী হবে, যখন তুমি রিভিশন করতে হবে সেই পাতাগুলো আবার তোমাকে রিভাইজ করতে হবে, তখন কী হবে নাম্বার অফ টাইম যেটা রয়েছে, তাহলে 2 ঘন্টা যেটা আমাদের হয়ে যেত কাজটা, সেটা আমাদের 6 ঘন্টা 8 ঘন্টা লেগে যাচ্ছে। তাহলে আমাদের তো আর এই দুটো সাবজেক্টকে নিয়ে পড়ে থাকলে হবে না, হিস্ট্রি বা এনশিয়েন্ট মিডিয়েভাল নিয়ে পড়ে থাকলে হবে না, আমাদের এনশিয়েন্ট পড়তে হবে, মিডিয়েভাল পড়তে হবে, হিস্ট্রি পড়তে হবে, জিওগ্রাফি পড়তে হবে, পলিটি পড়তে হবে, ইকোনমি পড়তে হবে, সায়েন্স পড়তে হবে, ম্যাথ প্র্যাকটিস করতে হবে, কত কী আমাদের রয়েছে, অপশনাল প্র্যাকটিস করতে হবে, কম্পালসারি প্র্যাকটিস করতে হবে, এত কিছু তোমাকে কিন্তু ম্যানেজ করে চলতে হবে। তাহলে সবসময় কিন্তু তুমি কী করবে, এরকমভাবে কিন্তু টপিকগুলো প্রথম হচ্ছে বেছে নাও, বেছে নিয়ে তুমি কিন্তু সেলফ অ্যানালাইসিস করো, যে আচ্ছা এই জায়গা থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, তো আমি এই জায়গাটা ভালো করে অ্যানালাইসিস করি। আমি এখানে মেইনসটা শুধু দেখালাম, তোমরা কিন্তু প্রিলিমসটাকে ইনক্লুড করতে পারো এখানে, এটা কিন্তু প্রিলিমসটা ইনক্লুড করলেও কিন্তু খুব ভালো কিন্তু রেজাল্ট তোমরা পাবে। আর এটা তো একদম পারফেক্ট স্মার্ট স্টাডি যে কোনো এক্সামের জন্য, কিন্তু তুমি যদি এরকমভাবে দ্বারা 2022-এর জন্য পড়ছো তাদের জন্য কিন্তু এটা কিন্তু এই মেথডটা খুব বেশি এফেক্টিভ, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই মেথডটা ট্রাই করবে। ট্রাই করার পর পড়বে ভালো করে, পড়ে নিয়ে কিন্তু অবশ্যই এমসিকিউ কিন্তু টেস্ট দেবে। এমসিকিউ টেস্ট ছাড়া কিন্তু তোমার কিন্তু এখানে গতি নেই। উইকলি হোক, যেমন করে তুমি ডেইলি হোক, যেমন খুশি তুমি টেস্ট দাও, কোনো চাপ নেই, যত খুশি যেখান থেকে পারো, যত ইনস্টিটিউটে যত খুশি সাবস্ক্রাইব করে থাকো, এমসিকিউতে সাবস্ক্রাইব করো, কোনো ব্যাপার নেই।
সেলফ স্টাডি করছো ঠিক আছে, পাঁচটা ইনস্টিটিউটের এমসিকিউ কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দাও, কেন সবাইকার কাছে কিছু না কিছু তুমি ইউনিক জিনিস কিন্তু পাবে, বুঝলে তো। তো তোমরা যদি এরকমভাবে পড়ে পড়ো আই গেস তোমাদের কিন্তু অনেকটা কিন্তু হেল্প হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে রইলো, মুঘল এম্পায়ারটা করে দিলাম পুরোটা এবং পুনম দালালের বই থেকে তোমাদের বলে দিলাম কোন কোন টপিকগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর আমি এই বুকস আর এইভাবে কিন্তু কিছু রিভিউ করছি না তোমাদের জন্য, এরপর আমি কী করবো তোমাদের কিছু মেন্সের জন্য খুব ইম্পর্টেন্ট কিছু তোমাদের টপিক বেস কিন্তু ক্লাস আমি নিয়ে আসছি, যেমন ধরো জাজমেন্টের যে সুপ্রিম কোর্টের যে ল্যান্ডমার্ক জাজমেন্টগুলো সেটা, বিভিন্ন যে পলিটির কিছু টার্ম রিলেটেড কোশ্চেন, ইতিহাসের কিছু যেমন মনসাদার সিস্টেমটা কি, এড়িয়ে দোয়াবসা সিয়াবসার নীতিটা, এরকম ধরনের কিছু কিছু মেন্সে যেগুলো খুব কোশ্চেন আছে সেই টার্ম রিলেটেড কিন্তু আমার ভিডিও কিছু কিছু আসবে। তো চ্যানেল ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কিন্তু আমাকে এই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। টিল দেন, থ্যাংক ইউ।